সরস্বতী পুজোর ইচ্ছে পূরণ করলাম। আর অনেক দিন ধরেই শরীর খারাপ ছিল, রান্নাবান্না তেমনভাবে করতে পারিনি। একটু ঘরে চিকেন ছিল, চিকেন ফ্রাই করে নিলাম। আর তার সাথে করেছি দেখো পাঁচমিশালি তরকারি। সরস্বতী পুজোর দিন খিচুড়ি আর লাবড়ার তরকারি, যেটা আর কি পাঁচমিশালি তরকারি, সেটা খেতে খুব ভালোই লাগে। তখন খেতে পারিনি, কি করব, আজকে যখন একটু সুস্থ হয়েছি তখন উঠেই প্রথমে মনের ইচ্ছাটা পূরণ করে ফেললাম। আসলে একা ঘরে খেতে সুখ, যদি না হয় আর অসুখ বিসুখ ছাড়া মানুষ নেই, তাই মানুষ কোথাও শান্তিতে নেই।